আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো 18 ইঞ্চি জয়েন্টার প্লাস সিগনেচার মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটিতে 5 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ এবং থিকনিচের কাজ খুবই সহজে করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এইরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।